ଟିକେ ଚେଷ୍ଟା କଲେ ସୁଦ୍ଧା ମୋ ତାର ଶକ୍ତିକୁ ଫେରି ପାଉନି ହେଲେ ଆଉ କେତେ ଦିନ ସେ ବାପୁଙ୍କ ଘରେ ତାଙ୍କ ମୁଁ ଟପରେ ମୁଁ ଏମିତି ମୋ ଛଇକି ରହିଥିବି ନାଇଁ ନାଇଁ ମୁଁ ଆଜି ସେ ବାବୁକୁ କିଛି ନ ଜଣେଇକି ମୁଁ ତାଙ୍କ ଠାରୁ ବହୁତ ଦୂରକୁ ଚାଲିଯିବି ବହୁତ ଦୂରକୁ ଚାଲିଯିବି ଗୋଟେ ଅଜଣା ଅଚିହ୍ନା ମଣିଷ ଅଛନ୍ତି ତୁ କଣ ତାକୁ ଦେଖିବୁ ଠିକ ଅଛି ତୁ ସେଇଠି ବସି ପଡ଼ ବସେ ବାବୁଟାକୁ ଏଇଠି ଡାକୁଛି ଆରେ ବସି ପଡ଼ ଏ ବାବୁ ଆରେ କୁଆଡ଼େ ଗଲୁ ରେ ମୋ ଡାକୁଛି ତୋ ବଡ଼ ଭାଇ ତତେ କର ମୋ କଥାଟା ଶୁଭୁନି କି କଣ କୋଉଠି ଶୋଇ ଯାଇଛୁ କି ଏ ପାଗଲ ବାବୁ ସାକ୍ଷାତ କରାଇବେ ତୁ କଣ ଦେଖିବ ବାବୁ ତମେ ଯେତେବେଳେ କହୁଛ ମୁଁ ନିଶ୍ଚୟ ଦେଖିବି କିନ୍ତୁ ଦେଖିବା ପୂର୍ବରୁ ମୁଁ ତତେ ଗୋଟେ କଥା କହିଦଉଛି ବାବୁ ତୁ ଟିକେ ଟିକେ ପାଗଲ ତୋ ମାନସିକ ଅବସ୍ଥା ଠିକ ନାହିଁ ତୁ ଜମା ରୂପି ମୋ ଆଗରେ ପାଗଲାମି କରିବୁନି ନାଇଁ ବାବୁ ଆପଣ ଦେଖିବେ ମୁଁ କିଛି ବି କରିବି ତାହେଲେ ମୋ ପାଖକୁ ଆ ଯିବି ଆରେ ଆ ଯିବି ତ ଏ ବାବୁ ଏଇ ଦେଖିନେ ବାବୁ ଏଇଟା ତ ଜଣେ ସ୍ତ୍ରୀ ଲୋକ କଥା ଇଏ କଣ ଆପଣଙ୍କ ସ୍ତ୍ରୀ ଆଉ ନୁହତ କଣ ଏଣିଷ ମୋ ଭାଉଜ ହେଇଥିଲେ ପାଗଲ ତାକୁ ଭାଉଜ ଡାକିବି ମୋହ ସମାଲି କଥାବାର୍ତ୍ତା କର ଭାଉଜ ଥରେ କହିଛୁ ପାଗଲ ଏ ଭାଇ ତୁ ପରେ କହିଥିଲ ଏଇ ମଣିଷ ସହିତ ସାକ୍ଷାତ କରିବି ବୋଲି ହେଲେ ଏମିତି ହଠାତ ବନେଇଦେଲ କାହିଁକି ତୁ ଶୁଣିବୁ ରାକ୍ଷୀ ସେ ପଶୁଟା କଣ କହିଲା ଏମିତି କଣ କହିଲେ ହଠାତ୍ ବଢେଇ ଦେଲେ ଭାଇ
ସେ ପଶୁଟା କହିଲା ଯେ ତତେ ମୋର ସ୍ତ୍ରୀଟା ବୋଲି ରଖେ, କଣ ତୋ ବଡ ଭାଇଟା ସହି ପାରିବେ? କିନ୍ତୁ ଭାଇ, ସେ ଜାଣିକରି ଏପରି କହୁ କହୁ କହିଦେଇଥିବେ, ଥରେ କରିସାରିଛି ସେ ଭୁଲଟା ଏବେ ମୁଁ କରିବିନି ରାଖେ। ତୁ ଯଦି ଆସିବୁ ତାହେଲେ ମୁଁ ହିଁ ଚାଲି ଯାଉଛି, ଏ ମଣିଷକୁ ଉଠେଇକି ପାଣି ପିଇବି। ହଁ ଯା, ତୁ ଉଠେଇକି ପାଣି ପିଇବୁ, ମୁଁ ଯିବିନି ମାନେ ଯିବିନି। ହଁ ମୁଁ ହିଁ ଚାଲି ଯାଉଛି। ବସି ପଡ଼ନ୍ତୁ, କାହିଁକି ନାଟକଟି ଏପର୍ଯ୍ୟନ୍ତ ସମାପ୍ତ ହେଇନି, ଦର୍ଶକ ମଧ୍ୟ ବହୁତ କମ୍। ଏଣୁକରି ଅନୁରୋଧ କରୁଛୁ, ଦୟାକରି ଆଉ କିଛି ସମୟ ପାଇଁ ବସି ପଡ଼ନ୍ତୁ। କାର ଦେଖୁଛି ରାକ୍ଷେ, ତୁ ସେଇ ପଶୁଟାକୁ ଆଗରେ ଚାପୁଡ଼ି ଧରି ଅଛୁ, ମୋ ତୋ ବଡ ଭାଇଟା କଣ ଦେଖୁଛେ? ମଣିଷକୁ ତୋ ପାଖରେ ଏତେ ଦିନ ଧରି ଏତେ ବର୍ଷ ଧରି ରଖିଅଛୁ, ଆଉ ଏଇ ମଣିଷଟା କିଏ, ତାଙ୍କ ପରିଚୟ କଣ ତୁ ଜାଣିନୁ? ତୁ ତା ପରିଚୟ ଜାଣିଛୁ? ମୁଁ ଭଲ ଭାବରେ ଜାଣିଛି ମଣିଷଙ୍କ ପରିଚୟ। ହେ ଭଗବାନ, ମୁଁ ଏତେ ବର୍ଷ ମୋ ପାଖରେ ରଖିଲି, ମୋ ତା ପରିଚୟଟା ଜାଣିପାରିଲିନି। ଆଜି ମୋ ଭଉଣୀଟା କହୁଛି ଯେ ସେଇ ମଣିଷର ପରିଚୟ ଜାଣିଛେ, ହେଲେ ରାକ୍ଷେ ସେଇ ମଣିଷ, ଏଇ ମଣିଷ ହେଉଛନ୍ତି ମୋ ସ୍ୱାମୀ। ରାକ୍ଷେ ବେଳେ ବେଳେ ଆଜି ତଳଲୁ ମୋ ସବୁ।
সেদিনর কথা মনে আছে মনে আছে না এরা কি আর তুমি এদিকে কেমন আছিল আউ তোমাকে বিধ ভাবে সকল কে কুহ সাথী কে করছে বিধ ভাবে চ কারণ কি নিজের জীবন বঞ্চে কহিলি এই রাইজর রাজা রাজা বাবা তো কহিলু বাপা যে পর্যন্ত মো পূর্বতন রাজা মিত্র সেন রাণী শান্তিলতা তথা মো বাল্য সাথী তপন আউ রাখির সন্ধান ন পাইছি সে পর্যন্ত কদাপি রাজ্যের রাজা বাবা সেদিনর কাহিনী শুনিবু তু বাবা সেদিন থিলা রাখি পূর্ণমী উৎসব রাখী মার জন্মদিন রাজ উয়াসরে মহাড়ম্বরের পালন করা যাউ বাবা সেই সময়রে তোর এই বিশ্বাসঘাতক বাবা কেইটা টঙ্কা ধন সম্পত্তি লোভরে পড়ি মো মো প্রভু রামচন্দ্র বলি রাজা মিত্র সেন ও মা সীতা বলি ঠাকুরাণী শান্তিলতাঙ্কু বিষ দেই হত্যা মার বাবু মার মতে মার মার মারি দিও বাবু তুমি মারি দেলে মো প্রভুঙ্কর আত্মাকে শান্তি মিলি এ বাবু তুমি যে হাতটা উঠেছিল বাবু সেই হাতর চাপুড়া যদি মো কালরে বাজি যাইতা তাহলে মো প্রভুঙ্কর আত্মাকে শান্তি মিলি রইগল কাইকি মার বড় ভাই হঠাৎ কথা শুনিলা পরে আপন কোন পাই মো বাবা কপরে হাত উঠাইলে কুহতু ভাই আপন পুরি কোন পাই মো বাবা কপরে হাত উঠাইলে তো শুনিব সে কাহিনীর রহস্য ভাই মহারাজ রাজা মিত্র সেন মহারাণী শান্তিলতা অনেক মো বাপা কোন ভাই আপন এ কথা সত্য কুচি বাবু মে গুন্ডা ডাকো আতঙ্কবাদীর বেশ দেখি পারুছ ভাই মো জন্মটা কোন গোটে আতঙ্কবাদী ভাই নাই মো বিধিলি দিনে এই রাজ্যর রাজা পুত্র কিন্তু মই বেশর কারণ হচ্ছে তরি তরি সেই পাপি বাপা আর গোটে কথা শুনিব ভাই তু যে বাল্য সাথীকে খোঁজুছ ভাই রাজা আর রাণীর পুয়া ঝিও ভাই ও ভৌণী রাখি আউ ও হচ্ছে তো বাল্য সাথী তপ তবে মো বাল্য বাবা বাবা মো বাল্য সাথী রাখি আউ তপ বাবা মো বাল্য সাথী রাখি আউ তপ হরিচন্দ্র তু যাহাকে এতে দিন এতে বর্ষ খোঁজুলু বাবা যাহাঙ্ক পাই আজি তু নূয়া জীবন ফেরি পাইলু বাবা সে হচ্ছন্তি তো বাল্য সাথী স্বর্গত রাজা মিত্র সেনঙ্কর জ্যেষ্ঠ পুত্র শ্রীমান তপন বাবু আর এ হচ্ছন্তি মো বৌমা রে এ মা মো সেদিন তো প্রতি কেতে অকথনীয় অত্যাচার করিব কেতে দণ্ড দেইছি মা এমিতিকি রাজ্যর তড়ি দেই তোতে ভিকারুণী বি সজেই দেব মো তো ক্ষমা বি মাগি পারিবি নাই মা ক্ষমা যোগ্য বি নুহ মো তথাপি তু যদি বুড়া পুয় ভাবি ক্ষমা করি দেবু তাহলে তোম ভাই ভৌণী পাদ তলে সাষ্টাঙ্গ প্রণিপাত করি ক্ষমা ভিক্ষা মাগি আ
ସମାଜରେ ଏଇ ଦୁନିଆରେ ସ୍ୱାମୀଟା ବଞ୍ଚି ଥାଉ ଥାଉ ସ୍ତ୍ରୀଟା ବିଧବା ହେବ କେମିତି? ଏନେରେ ବାବା, ଏଇ ଶଙ୍ଖ ଆଉ ସିନ୍ଦୁର ପିନ୍ଧି ମୋ ବୋହୂମାକୁ ତୁ ସଧବା ସଜେଇ ଦେ। ଆରେ ଚନ୍ଦ୍ରକାନ୍ତ, ଚନ୍ଦ୍ରକାନ୍ତରେ ଯାହାଙ୍କ ପାଇଁ ଆମର ସୁନା ସଂସାର ଭାଙ୍ଗି ଚୁର୍ମର ହେଇଗଲା ସେ ଆଉ କେହି ନୁହନ୍ତି ରେ ବାବା। ଏ ରାଜ୍ୟର ବେଇମାନ ବିଶ୍ୱାସଘାତକ ଚାକର ସେନାପତି ରଞ୍ଜିତ ବଲିଆର ଆଉ ସେ ଗୁମସ୍ତା, ହଁ ସେଇ ଦୁଇ ଜଣଙ୍କ ଗୁଣ ଚକ୍ରାନ୍ତରେ ଆମର ସୁନା ସଂସାର ଭାଙ୍ଗି ଚୁର୍ମର ହେଇଯାଇଛି। ଆସ ମୋ ହାତ ସହିତ ହାତ ମିଶାଇ ଶପଥ କର, ଆଜି ସେଇ ଦୁର୍ଦ୍ଦାନ୍ତ କୂଳକୁ ସବୁବେଳେ କରିବୁ। ବେଇମାନ ବିଶ୍ୱାସଘାତକ, ତୁ ହଉଛୁ ଏ ରାଜ୍ୟର ଦ୍ୱିତୀୟ ପାପୀ। ତୋର ଯଦି ଭଲ ଦଶା ଅଛି ଆମ ସମସ୍ତଙ୍କ ସମ୍ମୁଖରେ ଶପଥ କର। ଏବେ ରାଜକୋଷର ଟଙ୍କା କୋଉଠି ଅଛି? କୋଉଠି ମିଛ କହୁଛି? ମିଛ କହୁଛୁ, ଏଥିପାଇଁ ତତେ ଏମିତି ଦଣ୍ଡ ଦିଆଯାଉଛି। ସତ କୁହ, ରାଜକୋଷର ଟଙ୍କା କୋଉଠି? ତୋର ଏତେ ସାହସ, ଏତେ ସାହସ ସେଇ ପୋଖରୀ ତୁଠରେ ତୋର ଯଦି ଭଲ ଦଶା ଅଛି ଶପଥ କରବେ। ଶପଥ କର, ଛାଡ଼ିଦେବ ବିଜୟରାମ ବୋଲ ଶପଥ କର। ଠିକ ଅଛେ, ମୁଇଁ ଶପଥ କରିକରି କହୁଛେ, ଆଜି ଦିନ ଯଦି ଭଲିଆ ଭୁଲ କାମ କରିବି, ଅନ୍ୟାୟ କାମ କରିବି ବେଲେ ସୁନା ମୋଦି ଗାଁରେ ଯେତିକି ବି ମା ମନ ଅଛନ୍,
সবকর হগলাটা খাইব ভাই এ বুয়া হ্যাঁ কি এত পাড়িয়ার বুয়া এমিতি শপথ করে কেনতা আছে নাই নাই এমিতি শপথ করে যাই শপথ কর শপথ কর ঠিক আছে ঠকবি বাউ দিলে ঠকি পারিও মই শপথ করি করে কইছে আজ দিন যদি ভুল কাম করবি অন্য কাম করবি সব করব খাইবি এ বুয়া নাই তুই ঠাকুর বড় এ বুয়া পটল বড় ছাড়ো আরে অশুভ বাকি রয়েছে রাজ্যর তৃতীয় পাপী তৃতীয় পাপী আরে বাবা সেই তৃতীয় পাপীকে বিনাশ ন করিবা যায় কদাপি তোমার রাজ্য ভিষেক হেলে খোঁজিবা কউঠি এইটি দেখ সাইটে সেই তৃতীয় পাপী আও কেই নন্তি রে বাবা তপ মোচি প্রভু ত্রহি বিশ্বাস ঘাতক মহাপাপী মই সেদিন মো প্রভুঙ্কু বিষ দেই হত্যা করি দেইতি মো যদি এই পুণ্য পীঠরে বঞ্চিকি রহিবি তাহলে মো প্রভুঙ্কর আত্মাকু আও শান্তি মিলিব নাই তাঁকর আত্মাকু শান্তি মিলিবা নিমিত্ত মো মা বাপি নিজ জীবনকে বিসর্জন করে দেউছি মো বাপাঙ্কু শেষ ইচ্ছা অনুযায়ী বর্তমান এই আমার রত্নগর রাজ্যের রাজ সিংহাসনরে আপন হেবে মহারাজ আম হেবে আপনার বিশ্বস্ত মন্ত্রী তেবে আসন্তু বড় ভাই আজ মু আপনার রাজ্যাভিষেক করাইবি আসন্তু কহিবাকু গলে অনেক ভাষার কুহাযায় কে স্নেহ মমতা রূপে ধন পাই পাগল তো কে টঙ্কা সোনা গহনা ধন পাই পাগল কিন্তু এইটি মো শেষে কহিবে জনে মা পাই তা ছুয়া সেইটা গোটে ধন জনে ভাই পাই তা ভৌণী সেইটা গোটে ধন কিন্তু মো পাই হচ্ছে ধন মোর এই রত্নগড়ের সমস্ত প্রজাজন সে মানে গোটে ধন মো পাখে থাকা মো সোনা ভৌণী রাখি সে গোটে মো পাই ধন মো সাঙ্গরে থাকা এই চন্দ্র সে গোটে মো পাই ধন এই সব ধন পাখে আছে মো মনটা সত্যি বন্ধা পড়িলা Bye.
প্রিয় দর্শবন্ধু, এ কাহিনীটি নিশ্চয় আপনার বুঝিপারি কেমিতি দিলা এই কাহিনীটি ধন পাখে মন বন্ধা পড়ছে, এক ভাই ভৌণীর সম্পর্ক কু নেই দিলা এই কাহিনীটি ধন পাখে মন বন্ধা।